মানে খুব ভালো লাগছে। আর নিচ থেকে রেল চলাচল করছে, প্রধানমন্ত্রী তো যাত্রী আছেন ট্রেনে, ওপর থেকে প্রধানমন্ত্রীর কনভয় যাচ্ছে গাড়ি, যেগুলো খুবই দেখতে ভালো লাগছে না? একদম মানে বেশ সমানে সিকিউরিটির সমানে দিক যাচ্ছে। দিয়েও অনেকটা ভীষণ মানে ওরা মানে সিকিউরিটি মেনটেনটা খুব ভালো করেছে। মানে প্রোটোকল যে একটা। So hello, what's up guys? I'm Bhaskar And I am Anish. So welcome to our YouTube channel Time to Reaction Bangladesh. সো গাইস, আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আমরা আবারও হাজির হয়েছি একটা নতুন ভিডিওর সাথে, নতুন টপিকে। তো আজকে আমরা যে ভিডিওর উপর রিয়াকশন করব সেই ভিডিওটা হতে চলেছে পদ্মা সেতুর ওপর। একদম। তো গাইস, আমরা আগের ভিডিওতে পদ্মা সেতুর উপর যে গাড়ি চলাচল করছিল সেটা দেখেছি। পদ্মা সেতুর উপর যে এখন ট্রেনের যে লাইনটা হয়েছে সেই চলাচলটা দেখিনি। সো আজকে সেই একটা এক্সক্লুসিভ লুক দেখব। হ্যাঁ একদমই, কারণ রিসেন্টলি হচ্ছে তোমার রেল চলাচল শুরু হয়ে গেছে পদ্মা সেতুর ওপর। তো আমরা দেখিনি, তো আমরা আজকে দেখবো সেই ভিডিওর উপর যে রেল চলাচল কিরকম, মানে কিভাবে শুরু হয়েছে বা কতটা ভালো লাগছে দেখতে কিরকম লাগছে পদ্মা সেতুর ওপর। বেশি কথা না বলে চলো ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। ভিডিও শেষে কথা হবে একদম। সো গাইস, অরিজিনাল ভিডিওর লিংক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেলে চেক আউট করতে পারো। একদম। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। স্বপ্নের পদ্মা সেতু, ওটা স্বপ্নের নিয়ে এখন বাস্তবে পরিণত হয়েছে। খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে, একদম তাই। মানে উপর থেকে গাড়ি যাচ্ছে, নিচ দিয়ে ট্রেন চলাচল করছে। প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী, মানে তিনিও প্রথম যাত্রী হতে চাইছেন এই সফরে। মানে ওনারও তো অনেক দিনের এইটা আশা, মানে স্বপ্ন ছিল বঙ্গবন্ধু কন্যা, তাই না? প্রচুর করেছে। প্রচুর প্রেসও আছে একদম ট্রেনের মধ্যে। মানে খুব ভালো লাগছে। আর নিচ থেকে রেল চলাচল করছে, প্রধানমন্ত্রী তো যাত্রী আছেন ট্রেনে, ওপর থেকে প্রধানমন্ত্রীর কনভয় যাচ্ছে গাড়ি, যেগুলো খুবই দেখতে ভালো লাগছে না? একদম মানে সমানে সমানে দিক যাচ্ছে। দিয়েও অনেকটা ভীষণ মানে ওরা মানে সিকিউরিটি মেনটেনটা খুব ভালো করেছে। মানে প্রোটোকল যে একটা প্রধানমন্ত্রী সফর করছে, একদম প্রোটোকল তো অবশ্যই থাকবে। এত ভালো লাগছে নিচে পদ্মা সেতু, ওপরে ব্রিজ, মানে পিলার গুলো। একদম। বাংলাদেশের এই পদ্মা সেতুর প্রত্যেকটা পিলার জানান দিচ্ছে বাংলাদেশ আজ কতটা এগিয়ে গেছে, একদম কতটা ডেভেলপড হচ্ছে। প্রত্যেকটা পিলারে বাংলাদেশ মানুষের স্বপ্ন। খুবই ভালো লাগছে দেখতে। একদম। এই যে প্রজেক্টটা এতদিন ধরে হচ্ছে, কত মানুষের স্বপ্ন যে এই বাংলাদেশে এই পদ্মা সেতুর ওপরে যেমন গাড়ি চলাচলটা করেছে তেমনই রেল চলাচল করবে। মানে একটা দেশবাসী ভালো বলতে হবে, তার দেশে যদি কোনো কিছু নতুন কোনো প্রজেক্ট শুরু হয় তো। খুবই সুন্দর লাগছে দেখতে। পূর্ব লাগছে। এটা আমরা সকালের দৃশ্য দেখছি, রাত্রিবেলা যখন লাইটগুলো জ্বলবে তখন আরো ভালো লাগবে, তখনকার লুকসটা অন্যরকম, ডিফারেন্ট, কিন্তু ওটাও খুবই ভালো লাগবে। ভেতরটাও মানে ট্রেনের ভেতরটাও ভালো, এত ভালো লাগছে। মানে এই যে উন্নয়ন একটা বাংলাদেশে, তার পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে ধনধান্যে পুষ্পে ভরা। একদম মানে দুটো একদম ভালোভাবে একদম মিলিয়ে গেছে। মিক্সিংটা পুরো অসাধারণ, আমাদের খুবই ভালো লাগছে দেখতে, মানে একটা, তাই না? অনেক যাত্রীও প্রবেশ, ভালো ভালো সব অনেক অফিসাররা আছে আমরা দেখতে পাচ্ছি। একদম। কত মানুষের স্বপ্ন পূরণ হলো ফাইনালি, কত মানুষের আশা ছিল এটা। কি সুন্দর, অপূর্ব। খুব ভালো লাগছে দেখতে। মানে এতটা পদ্মা নদী, মানে পদ্মা সেতু আসলে তো অনেকটা দীর্ঘ,
অনেকটা দীর্ঘ একটা সেতু। সেক্ষেত্রে ঝাঁকিও কিন্তু সেরকম তৈরি হবে না, যার কারণে কিন্তু বাস্তবে রূপান্তরিত হয়েছে পুরো বিশেষ করে স্বপ্ন। যাত্রীরা অনেক আরামদায়ক যাত্রার শরীক হতে পারবে। আপনারা দেখছেন পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের কার্যক্রম এবং আজকের এই 82 কিলোমিটারের যে রেল লাইনটি উদ্বোধন হোয়াট আ লুক, সেই লুকটা খুব ভালো লাগছে। মাঝখান দিয়ে রেল চলাচল করছে, দুধারে দুটো ফ্লাইওভার বেরিয়ে গেল। সেই যাত্রার আচ্ছা, শরীক হয়েছে 42 এই জাতির বর্গমিটার ছিল স্বপ্নদ্রষ্টা, ওটা। বদলে যাওয়া বাংলাদেশের রূপকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সাথে রয়েছেন ছোট বোন শেখ রেহেনা, বঙ্গবন্ধু পরিবারের সদস্যবৃন্দ, এছাড়াও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। আচ্ছা আচ্ছা, মানে বেশ বড় বড় অফিসাররাও অফিসাররা আছে, সরকারের। বাংলা বঙ্গবন্ধু পরিবারের সকলেই আছে একদম। এই যাত্রার। অবশ্যই থাকার দরকার। দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের একটি রোল মডেল আমরা বলতে পারি। চায়না থেকে এই রেল বগিগুলিকে সংগ্রহ করা হয়েছে। আচ্ছা, চায়নাও তার মানে রেল বগিগুলো দিয়েছে। অনেক সাংবাদিকরা রয়েছেন, সংগ্রহ করা হয়েছে, দেয়নি। আচ্ছা, রেল যাত্রায় আপনারা জানেন মাওয়া প্রান্ত থেকে যাত্রা করে এই রেলটি ভাঙ্গা পর্যন্ত পৌঁছে যাবে, অর্থাৎ প্রায় 42 কিলোমিটারের এই যাত্রায় রয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। অনেকটা দীর্ঘ, 42 কিলোমিটার, মানে অনেকটাই। মাওয়া থেকে ভাঙ্গা পর্যন্ত। আজ আর স্বপ্ন নয়, বাস্তব। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পও কিন্তু আজ আর কোনো স্বপ্ন নয়, আজ বাস্তবে রূপ নিয়েছে। সত্যি বাস্তবে আজকে আমরা দেখছি, তাই না? দেশের মধ্য দিয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা রেলের হুইসেল বাজিয়ে সবুজ পতাকা নেড়ে কত দর্শক এই রেল যাত্রা দাঁড়িয়ে আছে। বাংলাদেশের দর্শক সবাই তো মানে সবাই উৎসাহী যে এটা দেখার জন্য, চড়ার জন্য দেখেছেন এবং বাংলাদেশের এই বদলে যাওয়ার চিত্রের সাক্ষী ওখানে প্রধানমন্ত্রী হুইসেল বাজিয়ে করেছে, সবুজ পতাকা নামিয়ে। কিভাবে বাস্তবায়ন ঘটছে ভালো লাগছে দেখতে, খুবই ভালো মানে ড্রোন ভিউ তো এর জন্য এত বেশি ভালো লাগছে আরো। এবং বাংলাদেশ টেলিভিশন এই মেগা প্রজেক্টগুলোর সরাসরি সম্প্রচারের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রেখে যাচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে দেখতে, একদম। আমি আগেই বলেছি যে 11 জন বিশেষ সফর সঙ্গী রয়েছেন এবং খুব সুন্দর লাগলো ভিডিওটা, খুব সুন্দর লাগলো ভিডিও। সো গাইস, ফাইনালি আমরা তো বাংলাদেশের এই পদ্মা সেতু রেল চলাচলের এক্সক্লুসিভ লুকটা দেখে নিলাম। অসাধারণ লুক ছিল, অসাধারণ অসাধারণ। মানে বাংলাদেশের যে বহু দিনের একটা স্বপ্ন ছিল যে পদ্মা সেতু তৈরি হবে, মানে ওইটা এখন স্বপ্ন, মানে বাস্তবে রূপান্তরিত হয়েছে। ওটা আর স্বপ্ন নেই, একদম অলরেডি বাস্তবে রূপান্তরিত হয়ে গেছে। গাড়ি চলাচল তো আগে শুরু হয়ে গেছিল, এবার রেল চলাচলটাও শুরু হয়ে গেল। প্রধানমন্ত্রী নিজে ওখানে নাকি হুইসেল বাজিয়ে উনি নাকি ট্রেনে করেছে, ট্রেনে পুরো সফর করেই উনি মানে ভাঙা অব্দি আই থিঙ্ক গেছেন, হ্যাঁ রেলের সফর মামা করেছেন। থেকে ভাঙা অব্দি হ্যাঁ, মামা স্টার্টও তো হয়েছে, 42 কিলোমিটার নাকি তার দৈর্ঘ্য। তো খুবই ভালো লাগলো দেখে। তো সত্যি যখন অসাধারণ ট্রেনটা লেগেছে। যাচ্ছিল বাংলাদেশের পদ্মা সেতুর ওপর থেকে, একদম। অসাধারণ সুন্দর লাগছিল দেখতে। মানে মানে সবকিছু তো স্বপ্ন থাকে, এবার ওই দেশেরও এটা অনেক দিন ধরে চলছিল, এটা যে একটা রেলপথ, খুব বড় রেলপথ। প্রজেক্ট ছিল একদম অ্যাকচুয়ালি। তাই। মানে পদ্মা সেতুর উপরে গাড়ি চলাচল সেটা ফাইনালি সফল হলো, তারপর আবার রেল চলাচল, মানে ডেভেলপমেন্ট গুলো যে এত সাকসেসফুল হচ্ছে, এটা খুব ভালো লাগলো দেখে বাংলাদেশের উপরে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা তো বাংলাদেশের উপর অনেক ভিডিওর উপর রিয়াকশন করছি, কোনটা ছেড়ে কোনটার উপর রিয়াকশন করবো বুঝতে পারছি না। মানে এত প্রজেক্ট ওখানে আন্ডার কনস্ট্রাকশন আছে, প্লাস অনেক প্রজেক্ট এখন একদম তাই। উদ্বোধন হচ্ছে, কত প্রজেক্ট মানে ভবিষ্যতে আরো হয়তো project আছে, আরো উদ্বোধন হবে, সেগুলোর উপরও আমরা রিয়াকশন করবো। মানে বাংলাদেশে যে কতটা ডেভেলপিং করছে সেটা মানে আমরা এই পদ্মা সেতু একটা নিদর্শন বলতে পারো, মানে একদম। আমরা দেখছি। এইটা তারপর আগেও অনেক ভিডিও আমরা দেখেছি, ড্রোন ভিউ দেখেছি, প্রচুর সুন্দর, মানে খুবই ভালো, খুবই ভালো। সাকসেস হচ্ছে, এটা সবচেয়ে বড় বিষয়।
তো আমাদের তো খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে লাইক করে দাও, একদম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরে ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি একদম। করে। তো চলো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। সো টিল দেন গুড বাই, টাটা। টাটা।